I kindly ask the Honorable Chair to conduct this session, please. Sir Ashin. Good afternoon, dear guests. I would like to extend a very warm welcome to all of you to this session, which is titled Life After LDC. I think that this is a very important session in the sense that as Bangladesh goes forward in the 21st century, we think that as a developing country, the fate of Bangladesh and the future of Bangladesh will determine the future of our children. Beyond 2024, Bangladesh, we are hoping that it will be a developing country after it graduates after two triennial reviews by the CDP and the ECOSOC and finally the UN. And I would like to in fact register my deep appreciation to BIDS for inviting me to chair this very important session. And as we know that Bangladesh economy has been integrated, increasingly integrated with the global economy over the last two decades. So market access, preferential treatment, various special and differential provisions in the WTO and other organizations have been have played a very important role in terms are becoming very important as we go forward. We have to remember that many of the LDCs with many vulnerabilities. We know that in 1971, this particular substrata was identified among the developing countries, and we started with 25 least developed countries in 1971, and now we have 47 least developed countries, and we are talking about 15 LDCs economic vulnerability at 66 and 32. Previously, it was a moving average. So once you have fixed those two bars, many countries are now eligible for being LDCs. If the rules of the game were as these were previously, then I would say that a number of the graduating LDCs would not have been eligible for being LDCs. So one will have to remember that global. And this is very important also because in 20 about is once we no new LDC will have population, you know, more than 75 eligible for graduation. It deferred its graduation for 7 years. In Nepal was eligible for graduation in 2015. So in 2018 and 2020, it was supposed to graduate. But in 2018 review, it said that we want the graduation to be reviewed in 2021, not 2018. So many countries are aware of the challenges and they are trying to defer. But Bangladesh is one of the very few countries which has mentioned that we are very proud of being, you know, coming out of the LDCs. I think that's what we should aim at. But we should also be prepared for that. So to take us through those challenges and how we can address those challenges, we have, as I said, Dr. Nazmin. I'm very happy Nazmin was one of my colleagues when he started to work at CPD in one of those very early years. And we have two very distinguished discussions to take us to written a lot on graduation issues, and one of the recently published work by CPD on graduation issues has been published by Routledge. And we have also Dr. Razak, who has also written very recently on LDC experiences and the experiences of some of the graduated LDCs, which is very important for us to also remember and learn from. So with those few words, Nazmin, what to you? You have 15 minutes? So? Yeah, fine. Okay, thank you. Good afternoon. Thank you, Chair, and others who are really very enthusiastic to remain after the break.
in this late part of the day. আমি বাংলা আর ইংলিশ মিলিয়ে বলি, আমাদের এখানে সাংবাদিকরা অনেকে আছেন বা অন্যরা বলেছেন। আমার ভালো লাগছে যে আমি যখন এই প্রেজেন্টেশনটা দিচ্ছি এখানে প্রদেবপ্রিয় ভট্টাচার্যকে দেখছি, ডক্টর কে এস মোর্শেদ ওনার লেখাও চলে আসলো, সো ওইগুলো মিলিয়ে আসলে আমার এখানে বলা জিনিসগুলো বলবো, যাতে করে আজকের আলোচনাটা থেকে আমাদের ফোকাসটা হয় যে এই চ্যালেঞ্জ থেকে উত্তরণের জন্য আমরা কোন পথে যেতে পারি, সেইটা যাতে আমরা সেই জায়গায় মোর কনসেন্ট্রেশন দিই। তো আমরা এতক্ষণে শুনেছি, আমরা সবাই জানি এগুলো, যে বাংলাদেশ এলডিসি থেকে বের হওয়ার যে তিনটা ক্রাইটেরিয়া, ইনকাম, হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স, ইকোনমিক ভালনারেবিলিটি ইন্ডেক্স, সবগুলোতেই যেটাকে বলে যে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেটা ফুলফিল করে এলডিসি হওয়ার পথে যাত্রা শুরু করেছে গত বছর, এবং আমরা খুব বড় করে এটার উদযাপনও করেছি। সুতরাং চেয়ার যেটা বলছিলেন যে বাংলাদেশের জন্য আসলে আমরা এটাকে শুরুতেই খুব বড়ভাবে গ্রিট করেছি যে আমরা এলডিসি থেকে বের হয়ে যেতে চাই। সুতরাং আমাদের মনোযোগ দিতে হবে, আজকে সকালে ডক্টর কে এস মোর্শেদ যেটা বলছিলেন যে ওয়েদার অ্যান্ড নট টু বিকাম এলডিসি দ্যাট ইজ নট অ্যান অপশন ফর বাংলাদেশ, ফর বাংলাদেশ ইটস এ ম্যাটার অফ হাউ উই অ্যাচিভ দিস। এটা স্মুথ গ্র্যাজুয়েশন হতে হবে, এটা মোমেন্টাম নিয়ে হতে হবে, এবং এটা সাস্টেনেবল হতে হবে। সেই জায়গাটা থেকে আমরা অনেকেই জানি এটা, তারপরেও বলছি যে আমরা যখন তিনটা ক্রাইটেরিয়া বলি, ইনকামটা সোজা পার ক্যাপিটা জিএনআই, হিউম্যান অ্যাসেট ইন্ডেক্সের মধ্যে বেশ কয়েকটা বিষয় আছে যে পপুলেশনের কত অংশ আন্ডার নারিশড আছে, আন্ডার ফাইভ মর্টালিটি, ম্যাটারনাল মর্টালিটি, সেকেন্ডারি স্কুল এনরোলমেন্ট কত, অ্যাডাল্ট লিটারেসি রেট কত, এই ইস্যুগুলো ওখানে আছে। আর যখন ভালনারেবিলিটি ইন্ডেক্স আমরা বলি, সেখানে পপুলেশন, আমার রিমোটনেস কতখানি আমার দেশের, আমার মার্চেন্ডাইজ এক্সপোর্ট কনসেন্ট্রেশন কতখানি, এগ্রিকালচারের শেয়ার, এগ্রিকালচারে ফরেস্ট্রি এগ্রিকালচার ফিশারিজ তিনটারই শেয়ার ইন জিডিপি, এবং শেয়ার অফ পপুলেশন ইন লো এলিভেটেড কোস্টাল জোন, তারপর ভিকটিম অফ ন্যাচারাল ডিজাস্টার কীরকম হয়, এই বিষয়গুলো এই যখন আমি ভালনারেবিলিটি বলছি তার মধ্যে আছে। সুতরাং আমরা যদি এক কথায় একটা জায়গায় আমাদের চ্যালেঞ্জ দেখলে হবে না, এই সবগুলোর উপরই কিন্তু নির্ভর করবে আমি কতটা শক্তিশালীভাবে ডেভেলপিং কান্ট্রি হব। আমাদের জার্নিটা এটা আমরা অনেকেই জানি যে কী করে বাংলাদেশ আস্তে আস্তে, একটু দেখেন, একটু আগে চেয়ার বলছিলেন যে এখন কিন্তু ইন্ডেক্সগুলোর মাত্রাটা বলে দেওয়া হয়েছে, কিন্তু একটা সময় এটা মুভিং অ্যাভারেজ ছিল, এটা ইনকামেরটা। আমরা দেখতে পাচ্ছি যে 2016 পরে এই পয়েন্টটা কি কাজ করে, এনিওয়ে না কাজ করলো, আমরা দেখতে পাচ্ছি যে এটা 2016 পর থেকে আস্তে আস্তে আমরা কিন্তু বাংলাদেশ একটা সময়ে যে আমরা দেখতে পাচ্ছি এই সবুজ দাগটা বাংলাদেশে, এটা আমরা অতিক্রম করে গেছি এভাবেই। ঠিক একইভাবে হিউম্যান অ্যাসেট ইন্ডেক্সও এইখানে এসে, এতদিন পর্যন্ত আমরা নিচে ছিলাম, এইখানে এসে আমরা আসলে এখান থেকে বের হয়ে গেছি, এবং একইভাবে আমাদের ভালনারেবিলিটি ইন্ডেক্সের ক্ষেত্রেও আমরা একটা সময়ে আগে উপরে ছিলাম এটা হতে দেশ, একটা সময়ে এটার নিচে এই ভালনারেবিলিটিতে আমরা যেটা থাকার কথা তাতে করিয়ে দিই যে 2018 আমরা এলিজিবল অ্যাসেস করবে, এবং সেটার মধ্যে গভর্নমেন্ট অ্যান্ড আদার পার্টনারকে কনসাল্ট করেই ওরা দেখবে যে আমরা কোন পথে যাচ্ছি, এবং সেটা আসলে প্রক্রিয়ার সাথেই তারা আলাপ করেছেন। এরপর 2021 সেকেন্ড রিভিউ হবে ইকোসকের মাধ্যমে, এবং তখন বোঝা যাবে আমরা কতখানি এলিজিবল মানে এন্ডোর্সমেন্ট হওয়ার জন্য। 21-24 একটা ট্রানজিশন স্ট্র্যাটেজি, ফাইনাল যে ট্রানজিশন স্ট্র্যাটেজি, অ্যানুয়াল মনিটরিং হবে ইকোসকের মাধ্যমে, এবং ফাইনালি যদি এই স্মুথ সব কিছু চলে দেন 2024 আমরা গ্র্যাজুয়েশনের দিকে যাব, অর্থাৎ গ্র্যাজুয়েটেড হয়ে যাব। আমরা তারপরেও জানি যে পরে আরও তিনটা বছর আমরা সুবিধাগুলো পেতে থাকবো এলডিসি হিসেবে যা পেতে চাই, সুতরাং চূড়ান্ত এফেক্টটা আসলে আসবে 2027 পর থেকে। আমি লিটারেচার ঘেটে বা যা যারা বলছেন বিভিন্ন জায়গায়, আমি নিচে রেফারেন্সগুলো দিয়েছি সিপিডির এবং ডক্টর রাজ্জাক এবং অন্যদের কথা এখানে বলা আছে আরও কিছু ডকুমেন্টের, আমরা দেখলাম যে মেইন যে চ্যালেঞ্জগুলোর কথা বলা হচ্ছে তিনটা ডাইমেনশনে, একটা হচ্ছে ট্রেডকে ঘিরে যত চ্যালেঞ্জ, বাণিজ্যকে ঘিরে, আরেক গ্রুপ অফ চ্যালেঞ্জেস হচ্ছে আমাদের ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্স বা কোঅপারেশন যেটাই বলি, অর্থাৎ ফরেন এইড, ফরেন অ্যাসিস্ট্যান্স, লোন, গ্র্যান্ট, এইসবকে ঘিরে যে চ্যালেঞ্জগুলো। থার্ড গ্রুপ অফ চ্যালেঞ্জ যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ইউএনের বিভিন্ন সিস্টেমের মধ্যে, যেমন আমরা অনেক ধরনের ওয়েভার পাই অ্যাজ এন এলডিসি, আমাকে কতদিন পরপর রিপোর্ট করতে হবে সেটা ওয়েভার পাই, আমরা অনেক এডুকেশনের গ্র্যান্ট পাই, আমরা অনেক কিছুতে অংশগ্রহণের জন্য সাপোর্ট পাই, সো এই যে সাপোর্ট সিস্টেম সেখানেও আমরা চ্যালেঞ্জের মুখোমুখি হব। এছাড়াও আরও ছোটোখাটো অনেক ধরনের চ্যালেঞ্জ কিছু আছে, মোটামুটি এই তিন ধরনের চ্যালেঞ্জের কথা সবচেয়ে বেশি আসে আলোচনায়। আবার ট্রেড রিলেটেড যে চ্যালেঞ্জটা,
একটা হচ্ছে প্রেফারেন্সিয়াল মার্কেট অ্যাক্সেস যেটা আমরা পাই, ডিউটি ফ্রি কোটা ফ্রি এন্ট্রি পাই বিভিন্ন মার্কেটে, স্পেশাল রুল অফ অরিজিন পাই, অর্থাৎ রুলস অফ অরিজিন আমরা অনেকেই জানি যে এই প্রোডাক্টটা বাংলাদেশের কিনা নাকি আমি হাফ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে কিছু প্রসেস করে পাঠিয়েছি, তখন কি এটা ইন্ডিয়ান প্রোডাক্ট না বাংলাদেশি প্রোডাক্ট, সেই ক্ষেত্রে আমরা রুলস অফ অরিজিনের ক্ষেত্রে এখন কিছু সুবিধা পাই এলডিসি হিসেবে, সেটা আমরা পাবো না। দ্বিতীয় দফা ট্রেড রিলেটেড যে বিষয়গুলো বলা হয় সেটা হচ্ছে ট্রেড ইন সার্ভিসেসকে ঘিরে, আমরা তো শুধু গুডস ট্রেড করি না সার্ভিসও ট্রেড করি, সেটাকে ঘিরে যে প্রেফারেন্সগুলো বাংলাদেশ বা এলডিসি হিসেবে পায় সেটা। আরেকটা হচ্ছে যে রিজিওনাল যে বিভিন্ন অ্যাগ্রিমেন্ট, শুধু মাল্টিল্যাটারাল না, যে সাফটা বা, আর ফোর্থ গ্রুপ অফ চ্যালেঞ্জ হচ্ছে যে ডাব্লিউটিওতে যে আমার স্পেশাল অ্যান্ড ডিফারেন্সিয়াল ট্রিটমেন্ট সেইখানে যে চ্যালেঞ্জগুলো আমি ফেস করব। এই চারটা আমি একদম ডিটেল যাওয়া এন্ট্রির কথা বলছি। ইউ মার্কেটকে সবাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলছেন এই জন্য যে আপনি দেখবেন যে আমাদের যদি আমি প্রোডাক্টের ডেস্টিনেশন ধরি বাংলাদেশের এক্সপোর্টের, তাহলে 59% আমার ইউতে যাচ্ছে। কাজে ইউ মার্কেটে যদি আমার চ্যালেঞ্জ অনেক বেশি হয় তাহলে ওভারঅল আমার ট্রেড রিলেটেড চ্যালেঞ্জগুলো বাংলাদেশের উপরে বেশি হবে। আবার যদি আমি প্রোডাক্টের কম্পোজিশনে দেখি, আমরা সবাই জানি যে গার্মেন্টসের দুইটা দিক, নিটওয়্যার আর ওভেনওয়্যার, এই দুটো মিলেই তো আমার 90% মতো এখানে প্রায় চলে আসছে। তো এই দুটো প্রোডাক্টেও যদি আমার চ্যালেঞ্জ হয় তাহলেই এক্সপোর্টের উপরে চ্যালেঞ্জটা কিন্তু অনেক বেশি হবে। তাহলে প্রোডাক্টের দিক থেকে গার্মেন্টস আর বাজারের দিক থেকে ইউরোপিয়ান ইউনিয়ন, এই দুটো জায়গায় চ্যালেঞ্জটা কীরকম হবে সেটার সাথে সাথে অন্য মার্কেটগুলো আমরা একটু দেখব। তার আগে বলে নিই ইউরোপিয়ান ইউনিয়নে কেন এটা ব্যাপার। আমরা সবাই জানি ইউরোপিয়ান ইউনিয়নে আমাদের এক্সপোর্টটা জিএসটি বা জেনারেলাইজ সিস্টেম অফ প্রেফারেন্সের আওতায় যায়। জিএসটি কিন্তু তিন রকম হয়, একটা হচ্ছে সাধারণ জিএসটি, জেনারেলাইজ জিএসটি, সেটাতে কিছু সুবিধা, খুব বেশি না। আরেক ধরনের জিএসটি আছে যেটাকে বলে জিএসটি প্লাস, জিএসটি প্লাসটাতে অনেক কন্ডিশনালিটি পূরণ করে 66% পর্যন্ত এক্সপোর্টের উপরে সুবিধা পাওয়া যায়। আর আমরা যেটা এখন ভোগ করি সেটাকে বলা হয় ইবিএ, এভরিথিং বাট আর্মস, অস্ত্র ছাড়া যে কোনো কিছু আমি এক্সপোর্ট করব উইদাউট এনি ডিউটি, ইউরোপের বাজারে আমাকে কোনো ডিউটি ফেস করতে হবে না। এখন যখন আমি এলডিসি থাকবো না, ডেভেলপিং কান্ট্রি হয়ে যাব, তখন আইদার আমি জিএসটি প্লাস এর জন্য আবেদন করতে পারি বিভিন্ন কন্ডিশনালিটি ফুলফিল করে, সেটা 12%, যদি এমএফএন হয় কোনো জিএসটি পেলাম না তাহলে মোস্ট ফেভার্ড নেশন ট্যারিফ হবে 12%, এখন জিরো, জিরো থেকে গুলো যে শক্ত এটা একটু পরে আমি বলবো এবং ডক্টর মুস্তাফিজ আমি জানি যেটাকে আরো কমপ্লিমেন্ট করবেন আরো। সো সেইখানে আসলে আমাদের এটার কারণে জিএসপোর্ট যায় জিরো ডিউটিতে এবং কিছু প্রোডাক্ট জিএসপি কাভার্ড হয় এখানে দেয়া আছে, তো ওইখানে আমাদের গার্মেন্টস এর আন্ডারে কিছু প্রোডাক্ট কাজে সেখানেও আমার জিএসপি চলে গেলে আমি সমস্যায় পড়বো। একইভাবে জাপানে 0% আছে, সেখানে কিছু প্রোডাক্ট আমার জিএসপি কাভার্ড আছে, সেখানেও অসুবিধায় পড়বো। তো টার্কি খুব ছোট বাজার কিন্তু তারপরে ইউ এর মতো সিচুয়েশন হবে। একইভাবে নিটওয়্যারেও আমার এই সমস্যাগুলো হবে, মোটামুটি সেম ওভেনওয়্যারের জন্য যা বলেছি। আমি যদি লেদার ফুটওয়্যারের দিকে যাই যেটা আমার এখন 2% অফ আমার এক্সপোর্ট আর্নিং, সেইটাও কিন্তু ইউরোপের বাজারে এখন আমার 0% ট্যারিফে আছে, যেটা জিএসপির যখন ইবিএর মানে এখনকার যে জিএসপি এটা যখন থাকবে না তখন ইট ক্যান বি অ্যাজ হাই অ্যাজ 11-12%, এমনকি কোনো কোনো প্রোডাক্টের ক্ষেত্রে এটা 17% পর্যন্ত হতে পারে। সুতরাং প্রত্যেকটা জায়গাতে, ইভেন দেখেন কানাডাতে যেটা এখন জিরো, সেটা আপনার আন্ডারে 5-12%, কিন্তু এমএফএন ট্যারিফ হচ্ছে 10-24%। সুতরাং আমি যদি কানাডার বাজারে এমএফএন ট্যারিফে চলে যাই তাহলে 24% হবে। সুতরাং এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি এইগুলোকে ঘিরেই ডক্টর মুস্তাফিজ এবং বাড়ি ওনারা একটা এস্টিমেট দিয়েছেন যে বাংলাদেশের একটা বাংলাদেশ উড ফেস এডিশনাল ট্যারিফ অফ অ্যাবাউট 6.7% ইন দ্য অ্যাবসেন্স অফ এলডিসি প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট, এবং যেটার পসিবল লস অফ US dollar 2.7 billion, এবং যেটা বাংলাদেশের 8.7% অফ বাংলাদেশের এক্সপোর্ট আর্নিং 2014-15 সমান সেটা লস হবে।
ডক্টর রাজ্জাক বলছেন যে দ্য এক্সপোর্ট অফ অ্যাপারেল শুধু সেটা হবে অ্যাপ্রক্সিমেটলি 1.8 বিলিয়ন ডলার, উইচ ইজ 9.8% অফ বাংলাদেশ এক্সপোর্ট অফ অ্যাপারেল টু ইউ, কানাডা অ্যান্ড অস্ট্রেলিয়া। সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি আসলে আমাদের যে প্রধান রপ্তানি পণ্য দ্যাট ইজ অ্যাকচুয়ালি ইন আন্ডার বিগ চ্যালেঞ্জ। একটু আগে বলছিলাম যে বাংলাদেশ তাহলে জিএসটি প্লাস পেলে বোধ হয় কিছুটা তো সুবিধা হয়। 66 জিএসটি প্লাস হতে হলে যে লেবার কন্ডিশন গুলো জেনারেল জিএসটি অথবা এমএফএন, অর্থাৎ ভেরি হাই ট্যারিফ ফ্রম কারেন্ট সিচুয়েশন, তার কাছেই গুডস এর এক্সপোর্টের ক্ষেত্রে আমাদের সমস্যা। সার্ভিসের ক্ষেত্রে তেমন একটা সমস্যা নাই, যে সার্ভিস ওয়েভারের যে রুলগুলো সেগুলো এখনো খুব একটা বাংলাদেশের জন্য কার্যকর না, সার্ভিসে আমাদের খুব ট্রেডের ক্ষেত্রেও খুব বড় না। সুতরাং চ্যালেঞ্জ যা আছে সেটা এখন যা আছে ডেভেলপিং কান্ট্রি হলেও মোরললেস সেরকম থাকবে। বিভিন্ন রিজিওনাল মার্কেটে বাংলাদেশ যে সুযোগ সুবিধাগুলো পায় এলডিসি হিসেবে সেগুলো ইরোশন হলে আমাদের সমস্যা হবে। সুতরাং রিজিওনাল যে স্পেশাল ট্রিটমেন্ট সেইখানে উই আর ফেসিং চ্যালেঞ্জ। আমি যদি ডাব্লিউটিওতে দেখি, ডাব্লিউটিওর একটা বড় চ্যালেঞ্জ টোটাল ফরেন অ্যাসিস্ট্যান্স, তার মধ্যে কিন্তু গ্র্যান্টের চেয়ে ঋণটাই হচ্ছে বেশি। কাজেই আমি যদি আজকে ডেভেলপিং কান্ট্রি নাও হই, আমার যে ইনকাম বাড়ছে সেই ইনকাম বাড়ার কারণে আমাকে বাড়তি ইন্টারেস্টে লোন নিতেই হবে। কাজেই ডেভেলপিং কান্ট্রি হলে যে বৃদ্ধিটা সেটা আমরা ফেস করব, ইভেন আমি ডেভেলপিং কান্ট্রি না হলেও সেই জিনিসটা মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, আমি লোন পাওয়ার ক্ষেত্রে এলডিসি হিসেবে যে কনসেশনগুলো কত মাস কত বছরে আমি ফেরত দিব পাওয়ার ক্ষেত্রে যে প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট সেইগুলো আমি আর পাবো না, সেক্ষেত্রে বছর কমে যাবে। এটা দেখিয়েছি যে আমাদের কিভাবে লোনের পরিমাণ বেশি গ্র্যান্ট কম। আমি এক মিনিটে শেষ করে দেব। ডেভেলপমেন্ট কোঅপারেশনের পরিবেশের কি হচ্ছে, আমাদের যে ভালনারেবিলিটি ইন্ডেক্সে আমরা যদি এখন তো ফিক্স করে দিয়েছে, তা আমরা যদি সেইখানে আমার সাস্টেনেবল মুভমেন্ট হতে হয় টুয়ার্ডস ডেভেলপিং কান্ট্রি, ইটস ভেরি ইম্পর্টেন্ট যে আমার ক্লাইমেট চেঞ্জের যে ফান্ডটা সেটাতে আমার অ্যাক্সেস কি হবে। সেইখানে এলডিসি হিসেবে আমার একটা 5.5 থেকে 5.5 মিলিয়ন ডলারের আমরা এই বিষয়গুলো পাবো না। কাজে আমি এই যে আমরা পড়াবি দেয়া, তো এই একটা অবস্থায় আমার চেষ্টা করছে, পরিকল্পনা করছে, বিভিন্ন অ্যাসেসমেন্টও হয়েছে। একইভাবে এই কাজে আমি এই যে আমরা 21 থেকে 25 যখন আমি গ্রাজুয়েশন করব তখন 8 5-year plan, তো এই বিষয়গুলোতে কি করে আমি স্মুথ গ্রাজুয়েশন এবং সাস্টেনেবল গ্রাজুয়েশনকে আনতে পারি, আমরা বেসরকারি এবং সরকারি উভয় খাতকেই কি করে এটার সাথে ইনভলভ করতে পারি, পাশাপাশি আমরা মানুষ হিসেবে নাগরিক হিসেবে এই একটা অবস্থায় আমার নাগরিকের পরিকল্পনা আচরণ বিভিন্ন অ্যাসেসমেন্ট করতে পারি। এই তিনটি বিষয় আমার মনে হয় আজকে আলোচনা হওয়া উচিত। সবাইকে মনোযোগের জন্য ধন্যবাদ। লাস্টে একটা কথা বলেছেন যেটা খুবই গুরুত্বপূর্ণ আমার মনে হয়, সেটা হলো যে আমরা যখন এলডিসি গ্রাজুয়েশনের কথা বলছি, কিভাবে কাজী আমি এই যে আমরা 20 থেকে 25 যখন আমি গ্রাজুয়েশন করব তখন এই বিষয়গুলো কি করে আমি স্মুথ গ্রাজুয়েশন এবং সাস্টেনেবল গ্রাজুয়েশন কে আনতে পারি, আমরা বেসরকারি এবং সরকারি উভয় খাতকে কি করে এটার সাথে ইনভলভ করতে পারি, পাশাপাশি আমরা মানুষ হিসেবে নাগরিক হিসেবে এই একটা অবদানে আমার নাগরিকের পরিবর্তন আচরণ বিভিন্ন অ্যাসেসমেন্ট সেখানে যখন আমাদেরকে ফরেন অ্যাসিস্ট্যান্স নিতে হবে সেটার কিন্তু কস্ট বেড়ে যাচ্ছে। আমার মনে হয় যে এই একটা ফিগার দিয়ে চ্যালেঞ্জটা যে কত বড় হবে, যেগুলো নাকি আমরা 2024 মধ্যে থাকবে সেটা আমরা পেতে পারি কিনা, এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তো সেটা একটা আমার মনে হয় যে হয়তো চিন্তা ভাবনা করা যেতে পারে, আমাদের যারা নাকি আলোচক আছেন তারা সেটা আমাদেরকে হয়তো বলবেন। আর ইউরোপিয়ান ইউনিয়নে যেটা, ইউরোপিয়ান ইউনিয়নই কেবলমাত্র তারা 2027 পর্যন্ত তাদের এভরিথিং বাট আর্মসটা এক্সটেন্ড করেছে, অন্যান্য মার্কেটে কিন্তু 2024 পরেই এটা শেষ হয়ে যাবে, সুতরাং সেটা একটা আমাদের খেয়াল রাখতে হবে। তো আমি বলেছিলাম যে ডক্টর ফাহমিদা কাজ করেছেন, দেবপ্রিয় যে বইটা এডিট করেছে আউটলিস্ট থেকে বের হয়েছে, সেখানে ডক্টর ফাহমিদার চ্যাপ্টারটা ছিল হলো এসডিজিস যে ইমপ্লিমেন্টেশন বাংলাদেশে সেটা কিভাবে আমাদের এলডিসি গ্রাজুয়েশনকে
এটা সাপোর্ট দিতে পারে, কমপ্লিমেন্ট করতে পারে, রিএনফোর্স করতে পারে। তো সেইটাও সম্বন্ধে আমার মনে হয় যে, কারণ নাজনীনের তিনটা ট্রিগার কোশ্চেনের মধ্যে ফার্স্টটা ছিল যে আমরা তো এখন এসডিজিজও আমরা এখন ইমপ্লিমেন্ট করছি, তাহলে সেইটাকে কিভাবে একটা সাইনার্জিস্টিক একটা রিলেশনশিপ আমরা দেখতে পারি কিনা, লেভারেজ করতে পারি কিনা এসডিজি ইমপ্লিমেন্টেশনকে। তো ডক্টর ফাহমিদা, ইউ হ্যাভ 7-8 মিনিটস, হ্যাঁ ঠিক আছে, ওখানে যাবে, she will have to finish it. I don't know whether we'll be able to graduate. Okay, Dr. Faminda. Thank you. I'd like to thank BIDS for inviting me to this BIDS Critical Conversation 2019. I'm really privileged to be here and under the chairmanship of Professor Mustafizur Rahman. যেই বইয়ের কথা বলছিলেন এবং নাজনীন রেফার করেছিল এবং উনিও রেফার করেছে, আমি বইটা সাথে নিয়ে এসেছি জাস্ট ফর পাবলিসিটি। আই উইশ আই হ্যাড সাম ফ্লায়ার্স বাট আই রান আউট অফ দোজ। এটা বইটা রাউটলিজ হ্যাজ পাবলিশ, দেয়ার আর 6 চ্যাপ্টার্স ইন দিস, 7 চ্যাপ্টার্স অ্যান্ড ওকে নাজনীন, আমি আপনার পেপারটা পাইনি অ্যান্ড ইউ হ্যাভ পুট সাম কোয়েশ্চেন্স। আরেকটা মুস্তাফিজ ভাই বললেন যে আমি যে চ্যাপ্টারটা লিখেছি, বাট মাই প্ল্যান ওয়াজ নট টু ডিসকাস মাই চ্যাপ্টার বাট আদার্স চ্যাপ্টার হোয়াট এভার ইজ রিটেন হিয়ার, সো আই উইল জাস্ট ড্র আপ অন ফ্রম দিস হোয়াট এভার আই উইল সে। যেটা যে শুরুতে বলা হলো যে এলডিসি গ্র্যাজুয়েশনের তিনটা ফেজ, স্মুথ গ্র্যাজুয়েশন অ্যান্ড তারপরে গ্র্যাজুয়েশন উইথ মোমেন্টাম অ্যান্ড সাস্টেইনেবিলিটি। এখন এই এলডিসি গ্র্যাজুয়েশনের পর্যায়ে যে কান্ট্রিজ, সো this will be not available, and in general we are seeing that the commitment from the developed countries is only very few. Only in 2016 only 6 countries could fulfill their commitment of 0.7% of GNI. So this again emphasizes the need for resource mobilization domestically. Showing Bangladesh is one of the lowest in the world. So the other issue is the market access issue, which you have very elaborately discussed. So etar sathe aro ekta jinish mone rakhte hobe je this will actually accentuate and increase, and the effect of other initiatives or other developments, for example Brexit in the UK, so these measures or these features are going to have an impact on the export market. So according in addition to the benefits which we are getting, there will be more displacement who cannot go by the rules of the game, those who are not skilled enough. So already stand that in the morning there was a discussion on youth unemployment as well. We have done some work also, so shekhane 11% youth unemployment and technological upgradation er karone, automation er karone there will be loss of job. So সেখানে একটা বিষয় রয়েছে যে হাউ টু আপস্কিল, রিস্কিল অ্যান্ড হাউ টু অ্যাকোমোডেট দিস ডিসপ্লেস we will not be able to reap from that. The third issue is the climate change, which has been and climate fund. As the future, even after graduation, in climate change is going to have deteriorating impact. In fact, all the projections are there which say that both carbon emissions and world temperature will rise, increase by 60
gigatons by 2030, and also global average temperature will rise by 4.8 degrees Celsius. So there is more the adverse impact on agriculture will have an impact on food availability and also in terms of health impact. And there will also be other impacts, for example, groundwater scarcity and flooding. So that's why climate fund is so important. There is an LDC fund in case of climate fund. So this is going to go away. We'll be losing this fund. As it is, climate fund is now less available for the adaptation causes. And once it goes away, so will be creation. The fourth point I would like to international governance and whole international international security aspect. This is going to be a very revealing in the sense that every other day something or other something or anything is happening somewhere or anywhere in the world, and no country is immune to that. We can cite the example of Sri Lanka. I mean, who could ever think about the attack? So such a terrorist activity can actually bring down the economic prospect of a country by several years. It will have tremendous impact on the whole. For many, many years. So on an average, the UN forecast is that on an average in any country, the refugees stay at least for 25 years, if at all they go. So that means that we will be facing illicit terrorism and many other terrorist activities. So that is going to be a problem. So the future, as we progress during this the journey of LDC graduation and also after, I think these problems are going to stay with us, and we'll be facing a situation which is not very hospitable. So many of these problems are actually related to the global phenomena, global economic development, global policies, and global framework is also needed. So that's why in order to navigate through this whole period of LDC graduation, Bangladesh will have to strategically situate itself. Many other, only Bangladesh will have to develop or focus on this, how by product diversification and market diversification, all this we'll talk about. But I would like to end, this is not a very encouraging note, but I'd like to end that the challenges are going to stay there, and many of these challenges are external, not, and that's why not only initiatives at domestic level, but also initiatives at the international levels are very important. Thank you. Dhanyabad, Famida. Amar mone hoy je amra নাজনীনের যে প্রেজেন্টেশন ছিল সেটাকে ডেভেলপ করেছেন ফাহমিদা, এবং ফাহমিদা বেশ কয়েকটি চ্যালেঞ্জের কথা বলেছেন। লাস্টে যেটা বললেন, মানে এক কোথায় জানি পড়েছেন, ফিউচার ইজ নট হোয়াট ইট ইউজ টু বি। তো এখন যেটা দেখা যাচ্ছে যে সামনের যে আমাদের 6-7 বছর আছে প্রস্তুতির জন্য, এটা খুবই মানে আগের যে কোনো সময়ের তুলনায় নতুন নতুন চ্যালেঞ্জের কথা বললেন। ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, টেকনোলজি, এগুলোর চ্যালেঞ্জ আসছে, কস্ট অফ বোরোয়িং এর চ্যালেঞ্জের কথা ডক্টর ফাহমিদা বললেন, ক্লাইমেট চেঞ্জের কথা বললেন, ইভেন সিকিউরিটির কথা বললেন। সিকিউরিটিটাও এটা একটা, এটারও কিন্তু ইকোনমিক ইমপ্লিকেশনস আছে। এখন যখন আমরা বাইরে কোনো একটা প্রোডাক্ট পাঠাই, এটা ট্রেসেবিলিটি হ্যাজ বিকাম ভেরি ইম্পর্টেন্ট। মানে আপনি যদি একটা টমেটো যদি আপনি এক্সপোর্ট করতে চান, তাহলে টমেটোটা কোন ফার্মে হয়েছে সেই প্লটটা আপনাকে সেটা যাতে আইডেন্টিফাই করতে পারে সেটা তাদেরকে বলতে হবে, তাছাড়া আপনি সেটা এক্সপোর্ট করছেন। WTO, আমরা দোহা রাউন্ড নিয়ে এত আমরা উত্তেজিত ছিলাম, তা দেওয়া হবে ইত্যাদি। তো দোহা রাউন্ড আমি বলে হাইবারনেশনে গেছে, দেবপ্রিয় সবসময় বলে যে এটা ডেড। সো পেসিমিস্ট এবং অপটিমিস্ট
হয়তো বিভিন্ন পার্সপেক্টিভ থাকতে পারে, কিন্তু আসলে এটা ডেড। তো আমরা দেখছি যে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউশনগুলো যেগুলো নাকি হয়তো আমাদেরকে সাপোর্ট দিতে পারত, এনবিসি আছে, তাদেরকে কিভাবে আমরা ইনসেন্টিভাইজ করতে পারি। সেই ইনসেন্টিভাইজেশনের একটা পয়েন্ট হিসাবে আসছিল যে তারা যদি গ্রাজুয়েট করে তারপরও আমরা 3 বছর তাদেরকে প্রেফারেন্সিয়াল মার্কেট অ্যাক্সেস দিব। তো এটা কেবলমাত্র ইউরোপিয়ান ইউনিয়ন করেছে, অন্যরা কিন্তু এখনো করেনি। আমরা কি সেরকম কোনো কিছু একটা ডিভাইস করতে পারি যে যারা নাকি গ্রাজুয়েশন হচ্ছে তাদেরকে ইনসেন্টিভাইজ করার জন্য আমরা আরো কিছু সাপোর্টিভ মেজার আমরা নিতে পারি? সো এখানে 3টা ইস্যু। একটা হলো যে 2024 পর্যন্ত আমরা কি করতে পারি যাতে করে আমরা গ্রাজুয়েশন উইথ মোমেন্টাম করতে পারি। সেকেন্ড হলো যেটা, সেটা হলো যে গ্রাজুয়েটিং এলডিসির জন্য কোনো সাপোর্ট মেজার করা যায় কিনা, যেটা ইউরোপিয়ান ইউনিয়ন বলেছে তারা আরো এডিশনাল 3 বছর সাপোর্ট দেবে। আর থার্ড হলো যে এখন তো আমরা যেহেতু এলডিসি থেকে বের হয়ে যাব, আমাদেরকে ডেভেলপিং কান্ট্রি হিসাবে চিন্তা করতে হবে। আমরা যেসব নেগোসিয়েশন এখন করব সেসব নেগোসিয়েশনে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমার ফিউচার হলো ডেভেলপিং কান্ট্রি। এখন কিন্তু আগে আমার এলডিসির ওই নিশ ধরে বসে থাকলে চলবে না, আমাকে ফরওয়ার্ড লুকিং স্ট্র্যাটেজি করতে হবে। তো ডক্টর রাজ্জাক এগুলোর উপরে অনেক চিন্তা ভাবনা করেছেন, লিখেছেন। তো আমি ডক্টর রাজ্জাককে বলবো যে এমএস হিসাবে যে আমাদের দেশের এই গ্রাজুয়েশনকে কিভাবে সহায়তা করতে পারি আমরা। তো ডক্টর রাজ্জাক, ওভার টু ইউ। Thank you, Chair. First of all, I would like to thank BIDS for inviting me to be part of this panel. It's a privilege for me. Left some very hard questions that I can't answer. For our being able to provide title life after LDC, I hope I'm not alone of the people, like, you know, who would watch some of those documentaries like Life After Death. And in those documentaries, you will see some people would explain their near-death experiences. Maybe they survived a big car crash or terrible experiences involving in the war fields. They would narrate, like, you know, what was their experience in before they are going into the deep coma. And some will say it was all black, you know, the skirmish kind of an experiences. Others would give a more kind of a positive narrative, and they saw some light, you know, in front of them, as if, you know, the heaven was calling them, things like that. So